অর্পিতা চলে এসেছি ফার্স্ট টাইম একটা রান্নার ভিডিও নিয়ে। আর আমি কি বানাচ্ছি তোমরা কি গেস করতে পারো এই পেঁয়াজ আদা রসুনের কাটা দেখে? অবভিয়াসলি না, আমি নিজেই বলে দিচ্ছি আমি বানাচ্ছি ডিমের অমলেটের কারি। তো আমি যে সব কটা দিয়ে দিয়েছিলাম মিক্সিতে, আর জল দিয়ে দিলাম। তো জল সব কিছুই আমি বোতল থেকেই ঢেলেছি, তোমরা একদম দেখেই নিতে পারো। 3টে ডিম দিয়ে বানাচ্ছিলাম। এই যে 3টে আলু, এই 3টে আলু সিদ্ধ করা আলু, মানে ভাতে দেওয়া হয়েছিল। তো সর্ষের তেল দিলাম। এর আগে আমি যতবারই খেয়েছি ডিমের অমলেটের কারি সবটাই মায়ের হাতে। এই ফার্স্ট টাইম আমি বানাচ্ছি, কারণ এটা নাকি একটু ইজি। যাই হোক, আমি একটাই ডিমের অমলেট বানানো দেখিয়েছি, যদিও 3টে বানিয়েছি। আর অ্যাজ ইউজুয়াল আমার হাতে ডিমের অমলেট উল্টায় না, কারণ এর আগে অনেকবারই আমি ডিমের অমলেট বানাতে গিয়ে ভুজিয়া বানিয়ে দিয়েছিলাম। উল্টায় না, আর কি করা যাবে, ভেঙে ভেঙে যায়, তো আমিও পুরোটাই ভেঙে দিই, দিয়ে ভুজিয়া বানিয়ে দিই। যাই হোক, তোমরা এই ট্রিকটা খাটাতে পারো। তো যাই হোক, মশলাটা ঢেলে দিলাম আমি, দেখো তেলে। এরপরে হলুদ আর লঙ্কাটা একদম প্লাস্টিক থেকে বিন্দাস ঢেলে দিয়েছি। এটা আমি কুকমির লঙ্কা গুঁড়ো বাড়িতে মানে যেটাই ছিল সেটাই দিয়েছি আর কি। যাই হোক, নুন দিলাম, যেটা আমি কোনো দিনই ঠিকঠাক করে দিতে পারি না, আর খুব তাড়াতাড়ি করে রান্না করি, কারণ আধা কাঁচা হয় আমার রান্না। যাই হোক, তো বেশি ভিডিও করছিলাম না, কারণ লাঞ্চ করা হবে, আর এটা যদি আমি ঘেটে ফেলি তো লাঞ্চের 12টা বেজে যাবে। যাই হোক, চেষ্টা করছিলাম একটু ঠিকঠাক করে বানানোর। জল দিয়েছি, যেটা ভিডিও করতে ভুলে গেছি। তারপরে এই যে ভাজা আলুগুলো দিয়ে দিলাম, আলুটা ভেজেছিলাম, ভিডিও করতে ভুলে গেছি সেটাও। যাই হোক, ডিমটা দিলাম। এই ডিমটা দেওয়ার পরে ঝাঁকানাকা করে ফুটছিল, আর আমি যে ভিডিও করছিলাম। শেষ। বাই বাই বাই, টাটা, আর সাবস্ক্রাইব।